নরসিংদীতে ডাইং সহ বিভিন্ন কারখানায় জ্বালানি হিসেবে নির্বিচারে পোড়ানো হচ্ছে কাঠ। এই কাঠের যোগান দিতে কাটা পড়ছে ফলজ আর বনজ গাছ। অনেক কারখানায় গ্যাস সংযোগ না থাকা এবং কয়লা সংকটের অজুহাতে বয়লারের জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার হচ্ছে। কারখানায় কাঠ পোড়ানোর বিষয়ে সুনির্দিষ্ট আইন না থাকায় কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলছে পরিবেশ অধিদপ্তর। বাসাবাড়ির আঙিনা কিংবা বাগান থেকে প্রতিনিয়ত কাটা পড়ছে বিভিন্ন জাতের গাছ, কিন্তু এত কাঠ বা লাকড়ি ব্যবহার হচ্ছে কোথায়? অনুসন্ধানে দেখা গেছে এসব কাঠ আর লাকড়ির বড় একটা অংশ যাচ্ছে নরসিংদীর ডাইং, পেপার মিল সহ বিভিন্ন শিল্প কারখানায়। পোড়ানো হচ্ছে বয়লারের জ্বালানি হিসেবে। লাকড়ি কোম্পানি দেয়, যে কোম্পানি মনে করেন ডাইংয়ে চলে, কাপড় দিয়ে গেলে কালারিং করে এগুলি লাগাই। আমরা বিভিন্ন গ্রাম থেকে কিনে আনি, ব্যাপারীর মাধ্যমে কিনে, আমরা নিজেরা কিনে, গৃহস্থ থেকে কিনে আনি, বাগান থেকে। মাধবদী আছে, পাঁচদোনা আছে, শেষর আছে, ওদিকে আমরা মির কারখানা কিছু কিনে নেয় তারা, আমরা তাদের কাছে বিক্রি করি। কারখানার সংশ্লিষ্টদের দাবি, দীর্ঘদিন ধরে শিল্প খাতে গ্যাস সংযোগ দেয়া বন্ধ রয়েছে, সংকট রয়েছে কয়লার, তাই বয়লারের জ্বালানি হিসাবে কাঠের বিকল্প নেই। কাঠ তো মনে করেন যারা বিক্রি করে বা এগুলি দেয় তারা বলতে পারবো কোথা থেকে কি আনে, কিন্তু আমরা তো ইয়া করে নিছি, সাদা ধোয়া করার লোক সবকিছু করে নিছি। ব্যবসায়ী নেতারা বলছেন, শিল্প সেক্টরে গ্যাসের দাম বেড়ে যাওয়াতেও অনেক কারখানা কাঠ কিংবা লাকড়ি ব্যবহারে উৎসাহিত হচ্ছে। গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, সেটা কিছু কিছু ক্ষেত্রে 250% পর্যন্ত। এই গ্যাসের মূল্য বৃদ্ধির কারণে এখন কিন্তু মানুষ মনে করছে যে গাছকে জ্বালানি হিসেবে ব্যবহার করলে সেটা মূল্য সাশ্রয়ী হবে, সেই ক্ষেত্রে গাছের ব্যবহার বেড়েছে। মিল কারখানায় কাঠের চাহিদা বেড়ে যাওয়ায় রাস্তার পাশের গাছ কেটেও বিক্রি করছে অসাধু চক্র। দেখা গেছে রাস্তার পাশের গাছ, বাড়ির আঙিনার গাছ, এগুলো কাটার কারণে এবং এইগুলো কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। পরিবেশটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জিনিসটি অচিরেই বন্ধ করা উচিত, না হলে আমাদের যে প্রাকৃতিক পরিবেশগত যে বিপর্যয় শুরু হয়েছে, এটা আমরা যে রক্ষা করার জন্য অল্প বিস্তর কাজ করে যাচ্ছি, কোনোভাবে এটা সমাধান করা যাবে না। পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক বলছেন, কারখানায় কাঠ পোড়ানোর বিষয়ে সুনির্দিষ্ট আইন না থাকায় ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। আর রাস্তার পাশের গাছ কেটে নেওয়ার অভিযোগের বিষয়ে কিছু জানা নেই বলে দাবি ভারপ্রাপ্ত বন কর্মকর্তার। বন বিভাগ সামাজিকভাবে যদি গাছ লাগাই থাকে, তো এগুলি কাটলে যেগুলি বন বিভাগের চিহ্নিত করতে হবে, বন বিভাগের রাস্তা কোনগুলো বন বিভাগের গাছ, এগুলি তাহলে বন অবশ্যই বন বিভাগের গাছ কারি বিধির মতো ব্যবস্থা নেব আমরা, যেটা বিধিতে যা আছে রুলস। শিল্প কলকারখানায় তারা জ্বালানি হিসেবে কি ব্যবহার করবে এটা আমাদের আইনে কোথাও বলা নাই, তবে সাধারণত আমরা এটা নিরুৎসাহিত করি। গাছ কেটে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য আমরা নিরুৎসাহিত করি। পরিবেশের ভারসাম্য রক্ষায় নির্বিচারে গাছ কাটা বন্ধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার তাগিদ পরিবেশবাদীদের। জাহিদ হাসান, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।